ପ୍ରଭୁ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ଅତି ବହୁମୂଲ୍ୟ ନାମରେ ପ୍ରଭୁଙ୍କ ଦାସ ଭାବରେ ଆପଣମାନଙ୍କୁ ପ୍ରତ୍ୟେକଙ୍କୁ ନୂଆ ସକାଳ ଆଶାର କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ସ୍ୱାଗତ ଜଣାଏ। ପ୍ରଭୁ ପ୍ରତ୍ୟେକଙ୍କୁ ବାହୁଲ୍ୟ ରୂପେ ଆଶୀର୍ବାଦ କରନ୍ତୁ। ଆଜିର ଏହି କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ଆମେ ପ୍ରଭୁଙ୍କର ବାକ୍ୟ ଶୁଣିବା। ପ୍ରସଙ୍ଗର ଶୀର୍ଷକ ହେଲା ପରିଚିତ କିନ୍ତୁ ପରିତ୍ୟକ୍ତ। ପରିଚିତ କିନ୍ତୁ ପରିତ୍ୟକ୍ତ। ବେଳେବେଳେ କ'ଣ ହୁଏ, ଆମମାନଙ୍କ ପରିବାର ମଧ୍ୟରେ, ବନ୍ଧୁବର୍ଗ ମଧ୍ୟରେ, ପ୍ରିୟଜନ ମଧ୍ୟରେ ଆମେ ସୁପରିଚିତ ଥାଉ, କିନ୍ତୁ ଏ ପ୍ରକାର ଏକ ପରିସ୍ଥିତି ଆସେ ଯେମାନେ ଟୋଟାଲି ପରିତ୍ୟକ୍ତ ହେଇଯାଉ, ଗୋଟେ ଅଜଣା ଲୋକ ଭଳିଆ, ଅଦରକାରୀ ଲୋକ ଭଳିଆ ବେଳେବେଳେ ଆମମାନଙ୍କ ଜୀବନରେ ଏ ପ୍ରକାର ପରିସ୍ଥିତି ଆସେ। ବାଇବେଲର ଜଣେ ସିଦ୍ଧ ବ୍ୟକ୍ତି, ଉତ୍ତମ ବ୍ୟକ୍ତି, ଭଦ୍ର ବ୍ୟକ୍ତି, ତାଙ୍କ ଜୀବନରେ ମଧ୍ୟ ଏ ପ୍ରକାର ପରିସ୍ଥିତି ଆସିଥିଲା। ସେଠୁ ଆଜିର ଆମେ ଧ୍ୟାନ ସଂଗ୍ରହ କରିବା ଆଇବଙ୍କ ପୁସ୍ତକ ତାର 19 ପର୍ବ ତାର 13 ପଦରୁ 19 ପଦ ପର୍ଯ୍ୟନ୍ତ। ଆଇବ ତାର 19 ପର୍ବ 13 ରୁ 19 ଲେଖାଯାଏ, ସେ ମୋହର ଜ୍ଞାତିମାନଙ୍କୁ ମୋ ଠାରୁ ଦୂର କରିଅଛନ୍ତି ଓ ମୋହର ପରିଚିତ ଲୋକମାନେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ ଅପରିଚିତ ହୋଇଅଛନ୍ତି। ମୋ କୁଟୁମ୍ବ ବର୍ଗ ମୋତେ ତ୍ୟାଗ କରିଅଛନ୍ତି ଓ ଆତ୍ମୀୟ ମିତ୍ରଗଣ ମୋତେ ପାଶରିଅଛନ୍ତି। ମୋ ଗୃହନିବାସୀମାନେ ଓ ମୋହର ଦାସୀମାନେ ମୋତେ ଅଜଣା ଲୋକ ପରି ଗଣନ୍ତି। ମୁଁ ସେମାନଙ୍କ ଦୃଷ୍ଟିରେ ବିଦେଶୀ ହୋଇଅଛି। ମୁଁ ଆପଣା ଦାସକୁ ଡାକିଲେ ଓ ନିଜ ମୁଖରେ ବିନତି କଲେ ହେଁ ସେ ମୋତେ ଉତ୍ତର ଦିଏ ନାହିଁ। ମୋ ନିଶ୍ୱାସ ମୋ ଭାର୍ଯ୍ୟା ପ୍ରତି ଓ ମୋ ନିବେଦନ ମୋ ସହୋଦର ପ୍ରତି ଘୃଣିତ। ବାଳକମାନେ ମଧ୍ୟ ମୋତେ ଅବଜ୍ଞା କରନ୍ତି, ମୁଁ ଉଠିଲେ ସେମାନେ ମୋ ବିରୁଦ୍ଧରେ କଥା କହନ୍ତି। ମୋହର ସୁହୃଦୟମାନେ ମୋତେ ଘୃଣା କରନ୍ତି ଓ ଯେଉଁମାନଙ୍କୁ ମୁଁ ସ୍ନେହ କଲି ସେମାନେ ମୋହର ବିରୁଦ୍ଧ ହୋଇଅଛନ୍ତି। ଏ ସ୍ଥାନରେ ଆମେ ଦେଖୁ ଆଇବଙ୍କ ଜୀବନର ଗୋଟିଏ ଏ ପ୍ରକାର ଏକ ପରିସ୍ଥିତି ଯାହା ସେ କେବେ କଳ୍ପନା କରିନଥିବେ। ସମ୍ପତ୍ତି ହରେଇଲେ, ପିଲାମାନଙ୍କୁ ହରେଇଲେ, ସ୍ୱାସ୍ଥ୍ୟରେ ନାନା ପ୍ରକାର କଷ୍ଟ ଦେଇ ଗତି କରୁଛନ୍ତି, ତାରି ମଧ୍ୟରେ ସେ ଭାବିଥିବେ ଏଟଲିଷ୍ଟ ଏଇ ସମୟରେ କେହି ତ ମୋତେ ସାହାଯ୍ୟ କରିବ, କେହି ତ ମୋର ଯତ୍ନ ନେବ, କେହି ତ ମୋର ବେଦନାକୁ ବୁଝିବ, କେହି ତ ମୋର କଷ୍ଟକୁ ବୁଝିବ। ଏ ପ୍ରକାର ଆପଣ ବି ଭାବୁଥିବେ ଯେତେବେଳେ ଆପଣ ସର୍ବହରା ଅବସ୍ଥାକୁ ଆସିଯାଆନ୍ତି, ଆପଣ ନିଃସଙ୍ଗ ହେଇଯାଆନ୍ତି, ଆପଣ କଷ୍ଟ ଦେଇଯାଆନ୍ତି, ଆପଣ ମଧ୍ୟ ଜଣକୁ ଖୋଜୁଥିବେ, କେହି ଜଣେ ମୋତେ ଟିକେ ସାହାଯ୍ୟ କରନ୍ତା କି, ମୋର କଥା ଟିକେ ଶୁଣନ୍ତା କି, ମୋର ଦୁଃଖ ଟିକେ ଲାଘବ କରନ୍ତା କି, କେହି ଜଣେ ମୋର କତିରେ ଟିକେ ବସନ୍ତା କି। ଏ ପ୍ରକାର ଆପଣ ବି ଭାବୁଥିବେ, କିନ୍ତୁ ଏ ପ୍ରକାର ହୁଏ ଯେ ଯେଉଁମାନଙ୍କ ପାଇଁ ଆପଣ ସବୁକିଛି କରିଛନ୍ତି, ଯେଉଁମାନଙ୍କ ପାଇଁ ଆପଣ ସର୍ବସ୍ୱ ଦେଇଛନ୍ତି, ଆପଣଙ୍କ ସମୟ ଦେଇଛନ୍ତି, ଆପଣଙ୍କର ସମ୍ବଳ ଦେଇଛନ୍ତି, ଆଜି ସେମାନେ ଆପଣଙ୍କୁ ଗୋଟେ ପରିତ୍ୟକ୍ତ ଲୋକ ପରି ମନେ କରନ୍ତି। ଏଇଟା ଆପଣଙ୍କୁ ବୁଝେଇବା ପାଇଁ ବାଇବେଲର ପରମେଶ୍ୱର ଆଇବଙ୍କ ଜୀବନକୁ ଆମ ସମ୍ମୁଖରେ ରଖନ୍ତି। ବେଳେବେଳେ ଏ ପ୍ରକାର ହୁଏ, ନିଜ ପରିବାରରେ ଆପଣ ଅପରିଚିତ ଲୋକ ତୁଲ୍ୟ ଥାନ୍ତି, ବେଳେବେଳେ ମଣ୍ଡଳୀ ଲୋକ ଆପଣଙ୍କୁ ଅବଜ୍ଞା କରନ୍ତି, ଯେ ଅନୁଷ୍ଠାନ ଗୁଡ଼ିକରେ ଆପଣ କାର୍ଯ୍ୟ କରନ୍ତି ସେମାନେ ଆପଣଙ୍କୁ ଅନେଇକି ଦେଖନ୍ତି ନାହିଁ, ଯେଉଁମାନଙ୍କ ପାଇଁ ଆପଣ ସର୍ବସ୍ୱ ଦେଇଛନ୍ତି ବେଳେବେଳେ ଆପଣ ଅପରିଚିତ ହୋଇଯାଆନ୍ତି, ଭିଡ଼ ମଧ୍ୟରେ ଆପଣ ହଜିଯାଆନ୍ତି, ଆପଣଙ୍କ ବିଷୟ ବୁଝିବା ପାଇଁ ମଧ୍ୟ କେହି ନଥାନ୍ତି। ଏ ପ୍ରକାର ଏକ ପରିସ୍ଥିତି ଆସେ, ଆସିଥିବ, ଯଦି ଆସିନାହିଁ ଆସିବ। ସେଥିପାଇଁ ଆଗରୁ ମୁଁ କହି ରଖେ ଯେ ପରିଚିତ ସୁପରିଚିତ କିନ୍ତୁ ପରିତ୍ୟକ୍ତ। କ'ଣ ଲେଖାଯାଉଛି, ସେ ମୋହର ଜ୍ଞାତିମାନଙ୍କୁ ମୋ ଠାରୁ ଦୂର କରିଅଛନ୍ତି। ପ୍ରଥମରେ ଜ୍ଞାତିମାନେ, ତାପରେ ପରିଚିତ ଲୋକମାନେ,
তারপরে কুটুম্ব বর্গ নিজর আত্মীয় স্বজন মতে ত্যাগ করিয়াছন্তি ও আত্মীয় মিত্রগণ মতে পাশরিয়াছন্তি আত্মীয় ওন নিজর লোক মানে পাশরি যাইছন্তি বেলে বেলে আপন মধ্যে প্রকার বিস্মৃত হেলা পরি মনে হুয়ে কে কে আপনকু মধ্যে অনেই দেখন্তি নাই এ প্রকার এক পরিস্থিতি আপনক জীবনের মধ্যে পরিলক্ষিত হুয়ে আপন ভাবুথিবে কাই কে প্রকার হউছি এহা স্বাভাবিক অটে ও স্বাভাবিক নহ মনুষ্য মানে সমান প্রতিক্রিয়া সে প্রকার হি দেখান্তি আপন জীবন পাই সর্বস্ব দেইছন্তি সে পচারন তুমি মো পাই কোন করিছ পিলা মানে বেলে পচারন্তি বাপা মাকু তুমি আমা পাই কোন করিছ স্বামী স্ত্রী মধ্যে প্রকার এক সম্পর্ক আসি যায় যে সে পরস্পরকে অনাইবা পছন্দ করতে না সবু ভালো লে সমস্তে ভালো অটান এটা আমি দেখু যে আইবক জীবনের প্রকার আসিছি গৃহনিবাসী মানে ও মোর দাসী মানে মতে অজনা লোক পরি গণন্তি ভাবি দেখুন কেমিতি লাগুথিব যে নিজর ঘরে সে অজনা লোক পরি অছন্তি মু সেমানকু দৃষ্টিরে বিদেশী হই অছি সেন ভাবুছন্তি কিয়ে কি কিয়ে কিয়ে গোটে পড়িছে এটি প্রিয় ভাই ভী মানে আমার দুঃখর সময় কষ্টর সময় আমি লোক মানুষ আবশ্যক করু সুখর সময় তো সেমতি কটি যায় কিন্তু মনে রাখি থাকতো যে আপনার জীবনের এই প্রকার পরিস্থিতি আসিপারে আপন মধ্যে নিঃসঙ্গ হয়ে পারন্তি অপরিচিত হয়ে পারন্তি তেণু আইবঙ্ক জীবন প্রভু আমাকে শিক্ষা দেওয়া চাহান্তি প্রভু আমাকে অনুগ্রহ করতো অনেক পরিবার দেখবে বয়োজ্যেষ্ঠ বাপা মা মানে কেতবে মনে পড়ন্তি পেনশন মিলিবা সময় আসলে অর্থ আবশ্যক হওয়ার সময় অতি জরুরি কাগজপত্র সিগনেচার করিবা সময় মনে পড়ন্তি অন্য সময় মনে পড়ন্তি না যে বাপা মা মানে ঘরে অপরিচিত থাকতে মলা পরে সেমানকর ফটোটা ঘর সামনে লগাই থাকতে দেখান্তি কহিবা পাই যে আমো বাপা মাঙ্কু আমি কেতে স্নেহ সম্মান করুছ মলা পরে সেমানকর ফটোরে ফুল চড়াইবা অপেক্ষা বঞ্চিথিবা সংসার পাখে টিকে বসিবা দরকার মলা পরে সেমানকর কবরকু মার্বলরে বনাইবা অপেক্ষা বঞ্চিথিবা সেমানকর ব্ল্যাঙ্কেট গোটে বেডসিট দরকার সেমানে মলা পরে দরিদ্র মানুষ ভোজন করাইবা অপেক্ষা সেমানে বঞ্চিথিবা সময়রে সেমানকু মুঠে খাইবাকু দেবা দরকার গরম খাদ্য আমি দেখু আমার অনখ্রিস্টান ভাই মানে ভৌণী মানে মলা পরে সেমানকু নেকি উড়াইবা পাই কুয়াড় করে নিয়ে যাতে স্বর্গদ্বারকু নেকি যাতে অস্থি নেকি কুয়াড়ে যাতে কিন্তু পাখ মেডিকালকু বঞ্চিথিবা সময় নিয়ন্তি না আমার বি সে অবস্থা কাহাকু নিন্দিবা কাহা কথা কহিবা মু আপন মানকু কহিবা পাই চাহে এ প্রকার পরিস্থিতি আইব নিজর স্ত্রী মধ্যে তাঙ্কু ঘৃণা করুছন্তি তাঙ্কু সহোদর বালক মানে অবজ্ঞা করুছন্তি তাঙ্কু বিরুদ্ধ লোক উঠুছন্তি তাঙ্কু সহৃদয় লোক তাঙ্কু ঘৃণা করুছন্তি সেমানে তাঙ্কর বিরোধী হইছন্তি ভাবি দেখন্তু কেমতিকা পরিস্থিতি প্রভু অনুগ্রহ করন্তু এ প্রকার পরিস্থিতি আসিবা সময়রে তাকু সামনা করিবা পাই ধার্মিক ব্যক্তি সবু সহি যায় সে কাহারিকু কিছু কহু নাহান্তি সে সহ্য করছেন দেখুছেন লোকঙ্কর প্রতিক্রিয়া কেমতি অছি আপনার জমা বিচলিত হুন্তু নাই প্রভু আপনার সহিত অছন্তি অনেক ছাড়ি পারন্তি কিন্তু প্রভু কেবে ছাড়িবে নাই প্রভু আপনমানকা আশীর্বাদ করন্তু প্রার্থনা করিবা অনুগ্রহকারী পিতা আজির সম্বাদ পাই ধন্যবাদ দউছি প্রভু আমানক মধ্যে অনেক প্রকার কষ্ট দেই গতি করুথিবে মু সেমান পাই প্রার্থনা করে প্রভু আপনার সান্নিধ্য লাভ করি আপনার উপরে নির্ভর রাখি প্রভু সুস্থির রহিবা পাই সাহায্য কর প্রার্থনা শুনিথিবার ধন্যবাদ যীশুঙ্ক প্রিয় নামরে মাগিলি আমেন প্রভু আপনমানক আশীর্বাদ করন্তু আজির সম্বাদ শুনিথিবার ধন্যবাদ নমস্কার।